কে কে আছে বা কি কে কি করে? আমাদের 7 নোটের মধ্যে আছে ডক্টর শঙ্খ শুভ্র সেনগুপ্ত, উনি হচ্ছেন তোমার লিরিক্স রাইটার এবং উনি প্রফেশনালি ডক্টর। আর আছে ডক্টর অভিষেক চৌধুরী, উনিও ডক্টর এবং উনি কম্পোজার অ্যান্ড সিঙ্গার। আছে আমন আচারিয়া, উনি ব্যাংকে জব করে এবং উনি সিঙ্গার। আছে কৌশিক বণিক, ও ভেটের ডক্টর, ভেটেরিনারি ডক্টর এবং ও অ্যাক্টর অ্যান্ড মডেল। আছি আমি পায়েল দাস, আমিও অ্যাক্ট্রেস এবং ইয়োগা ইনস্ট্রাক্টর। আছে আমাদের 7 নোটের টিম মেম্বার আরেকজন আকাশ সরকার, ও যে বিটেক পড়ে এবং ও ডান্সারও। আবার আছে আমাদের গুনগুন বিশ্বাস, যে ডন বস কাগরতলা ক্লাস 9 পড়ে এবং মডেলিং করে। ও অনেকগুলি ক্রাউন আমাদেরকে দিয়েছে আমাদের ত্রিপুরাকে, আর ও এখন তো অ্যাক্টিংও করছে আমার সাথে, থিয়েটারও একদিন একবার অ্যাক্টিং করেছিল। I skip a beat every time I see you. You're like a dream that has come true. Look into my eyes, see how much I want you. Don't know how to say how much I love you. Oh, so near. So Gungun, this is your first album. What was your feeling after it has been released? So you can get the idea of that by looking at my eyes, the sparkling in my eyes. Like, I'm really very much like, I'm feeling fab and happy. Like, it has been reached to a like 40k approx. It has been reached, and I'm really very glad to all my viewers. I really want to thank them. Thank you all my viewers, keep supporting us, our team 7th Note. And yes, I'm really feeling glad. When did the interest in modeling start? Okay, this has to be explained. Like, when I was a kid, like when I just started speaking words, when I just learned to speak words, like I used to pronounce molding. Like, I couldn't even pronounce the word modeling. I used to say molding. So I think from the age of 2 or 3, I was really like, I used to like that, like those things. And I think this liking, like, it transformed into a hobby, then now it's passion, and I want to continue this. What do you think about the future? Okay, my future. My future, I just think that it's need to be bright. I just think that my future needs to be bright. I'm liking my work, and I'm loving my work, and I think my future must be bright, and that's all about it. If you can't make a career in modeling or acting, then what are you thinking of making a career in something else? First of all, I'll be giving my 100%, not only 100%, 1000% in 2000% to grow my career in modeling. And like, if I fail, so each and every person in this world are having like backup plans. So yeah, I'm having a backup plan, and nobody plans a murder out loud. So I'm not gonna tell you, it's a secret. Share with us the experience of your first album. Okay, so experiences of first album, it's my first album, and each and every member of this album, like each and every member was really supportive. तू ही मेरा यार वे, तू ही मेरा प्यार वे, तू ही मेरे दिल का है करार। तेरे नाल हो शुरू, तेरे नाल खत्म हो, हर दिन अब से जो मेरा हो। चाहता हूँ किन्ना तुझे मैं, कैसे तेनो दसो सोनिए, लगदा ना दिल ये दिन तेरे, आजा माही आजा हीरिये। Really like active
and they were supporting me, like, as it's my first and I really need to learn more. I have many things to learn, like I need to enhance my acting skills too. So each and every members were really supportive, and I think it's my first album and I have given my best, and I hope it's gonna be like, it's gonna go far away. And yeah, that's all. How optimistic you were about this album? Okay, I was confident, I was optimistic, like, I was confident that yes, I'm gonna give my 100%, but yes, it's like, it's acting, it's acting, and in like, in this albums and all, you need to be confident, you need to be like, you need to love your work, and yes, I was confident, I was loving and I was optimistic about it. So what would you say to kids your age who want to go into the modeling line like you? I would like to tell them that if you are passionate about this line, if you are loving this line, only then you just step into this world, because this line is something like, for I'm giving an example, you need to get up early in the morning, you need to get ready, you need to have those mindset that if you are a student, you need to control your studies, you need to control this line too. And yes, I'm telling, if you are passionate, you should definitely go, you will bright. So Kaushik, what are you doing now? Actually, I'm studying in the College of Veterinary Science and Animal Husbandry, last year student actually. Do you want to make your career in acting? Yes, obviously. In fact, I'm gonna try myself in further in films, short films, after this one. The viewers of your album have surprised many. So how are you feeling now? Most important, first of all, thank you so much, viewers, that you have supported me. You have showered me lots of love. Thank you so much. And yes, I'm very happy actually. After sharing my album in the WhatsApp status, I've just switched off my phone. After 2 or 3 hours, when I opened it, I have seen that approximately 40 to 45 friends have been uploaded their link in the my videos, link in the status. So I'm very happy that they have supported me a lot. Thank you. In a small state like Tripura, do you think it is wise to pursue a acting career? Oh, obviously, because nowadays people are actually developing themselves in film industry. Approximately 6 to 7 months ago, I think one Bollywood film has been shot at Noise of Silence. Actually, Bollywood is also entering into our state. Then many short films and many films have been shooting. Then recently, we have also given one audition in film like in VV Entertainment. So obviously, why not? Any other career than modeling you would prefer? Obviously, actually, I'm pursuing in veterinary. So why not? After 1 year, I'm going to pass out as a doctor. Aja mahi aja hiri, bachanna bhi tera ishq chahida. Oh mahi ve tera ishq chahida. Bachanna bhi tera ishq chahida. Basically, you are a Zumba instructor, if I am not wrong. Direction korar kotha kibhabe mathay aslo? Actually, amar jokhon 17 years, tokhon theke ami theater kortam, theater ebong jatrapala kortam. Kintu seta hoyto ba ki or highlight e ashini, karon amader Tripura theke jatrapala ba theater er jinish ta pray lupto pray hoye geche. তো ইয়োগা অ্যান্ড জুম্বা যেটা, আমি ইয়োগা ইনস্ট্রাক্টর আর জুম্বা ইন্টারন্যাশনাল জুম্বা ইনস্ট্রাক্টর, ওইটা আমার সবসময় আমার সোশ্যাল মিডিয়াতে বা কোথাও আমি ওয়ার্কশপ করাতে যেতাম, ওইখানে হাইলাইট হতে থাকতো, কিন্তু আমার ডান্স অ্যান্ড আমার অ্যাক্টিংটা সেটা হাইলাইট হতো না। তো রিসেন্টলি আমি লকডাউন যখন ছিল, তখন আমার ছোটো ছোটো অ্যাক্টিং ভিডিও আমি নিজে থেকে আমি স্ক্রিপ্ট রাইটিং করে, তখন আমি এমনি আমার নিজের জন্যই ফ্রি টাইমে আমি অ্যাক্টিং ভিডিও করে ফেসবুকে আপলোড করতাম। তখন হয়তো মানুষ জানতে পারলো যে আমি একটা থিয়েটার আর্টিস্ট। অ্যাকচুয়ালি আগে থেকে কেউ জানতো না। সো থিয়েটার আর্টিস্ট থেকে তোমার যখন আমি এই লাইনে, মানে যাদের সাথে আমি কাজ করেছি তাদের যখন দেখতাম না যে ডিরেকশন দিত, নির্দেশনা দিত, তখন আমি জিনিসগুলি ফলো করতাম। ইভেন এখনও যখন আমি কোনো মিউজিক অ্যালবাম দেখি বা কোনো ফিল্ম দেখি, তখন দেখি যে কোন অ্যাঙ্গেলে কী করছে বা এই সিচুয়েশনে ওরা কীভাবে জিনিসটা নিচ্ছে, ওইটা আমি খুব ভালোভাবে ফোকাস করি।
তো যখন টিম সেভেন নোট থেকে আমাকে ওরা বললো যে তুমি কি আমাদের এখানে স্ক্রিন প্লে বা ডিরেকশনে হেল্প করবে, তখন আমি বললাম হ্যাঁ ঠিক আছে চলো করি। তো সেই থেকে আমার ফার্স্ট কাজ সেভেন নোটের সাথে মিউজিক অ্যালবাম নিয়ে। এর আগে আমি আমার আগে একটা শর্ট ফিল্ম দুটো করেছিলাম এপি অভিজিৎ চ্যানেল থেকে, ইন্দু এবং তোমার আমার স্বপ্ন, বাস এইটাই আমার মিউজিক অ্যালবামের ফার্স্ট কাজ এটা। কেমন ফিল হচ্ছে অ্যালবামের সাকসেসে? অ্যালবামের সাকসেস মানে আমি আমার ভাষা নিয়েই বলার, মানে আমি এক্সপেক্টই করিনি যে এত সাড়া পাবো মানুষের। আর বাকি সবচেয়ে থেকে বড় পাওনা যেটা আমার, যে আমাদের থিয়েটারে যারা রিনাউন্ড ব্যক্তিরা আছে ত্রিপুরার, যারা ডিরেক্টর অ্যাকচুয়ালি, ওরা আমাকে নিজে থেকে ফোন করে বলেছে যে পায়েল এখন তো সবাই নামের পেছনে পেছনে তোমার ডাইরেক্টর অ্যান্ড অ্যাক্টর লাগিয়ে নেই, কিন্তু তুই যে নিজের নামের পেছনে ডাইরেক্টরটা তুই লিখলি, ওই ডাইরেক্টরের তুই মর্যাদা রেখেছিস ওই নামটার, বাস এই এই কমেন্টটাই আমার জন্য অনেক বড় পাওনা। ফিউচারে যে তোমার গ্রুপটা আছে, এই গ্রুপটার সাথে কি আর কোনো অ্যালবাম করার কথা মাথায় আসছে? হ্যাঁ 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 মাথায় আছে না, অ্যাকচুয়ালি নেক্সট ডিসেম্বরই 1-2 তারিখ আমাদের আরেকটা প্রজেক্ট বেরোচ্ছে, যেটা সব কিছু আমিই করছি। ওকে, তো পায়েল এই টিমটার সাথে কাজ করে তোমার কিরকম ফিল হচ্ছে আর কিরকম হার্ডেলস আসলো? এই টিমের সাথে কাজ করে আমার খুব খুব খুবই ভালো লেগেছে। প্রথমত একটা কথা বলবো যে আমাদের সেভেন নোট টিমের যারা ডক্টর শঙ্খ শুভ্রদা এবং ডক্টর অভিষেক চৌধুরী, আমন আচার্য এবং কৌশিক, আর আছে আমাদের সাথে আকাশ, ওরা খুবই প্রফেশনাল, মানে এই প্রফেশনালটাই আমাকে একদম টেনে নিয়েছে ওদের কাছে, তো যার কারণে ওদের সাথে কাজ করে খুব মজা পেয়েছি এবং এই জিনিসটা আমার খুব ভালো লাগে। আর আমি যেহেতু ওদের টিমে এখন আছি টিম মেম্বার হিসেবে, তো আমি ওই জিনিসটা মেনটেন করবো এখন, ভালো করবো। আর যে বাধা বিপত্তি এসছে আমাদের মিউজিক অ্যালবামটা তেরা ইচ্ছাইদা, ওটা অ্যাকচুয়ালি ফেব্রুয়ারি থেকে আমাদের প্ল্যান হচ্ছিলো, তো ওইটার একদিন গাড়ির প্রবলেম, ওই একদিন তোমার করুণার মানে যে আমাদের অ্যাকচুয়ালি মডেল আরেকজন ছিল ওর একটা প্রবলেম হয়ে গেছে, ড্রেসের প্রবলেম কারণ অনলাইন থেকে ড্রেস আসছে না, মানে প্রচুর। আর শুটিংয়ের দিন সবচেয়ে মজার জিনিস হয়েছে যে আমাদের বাইক নিয়ে প্রবলেম হয়েছে, মানে আমরা বাইক রাস্তা থেকে খুঁজে মানে স্টেশনে আমরা শ্যুট করছিলাম, তো পার্কিংয়ে গিয়ে দেখছি বাইক আছে কি না বাইক আছে কি না, তারপর আমরা আরেকজনকে দাঁড় করিয়ে ওনার থেকে 10 মিনিটের কথা বলে 1 ঘন্টা পুরো শ্যুট কমপ্লিট করেছি। আর ওনাকেও থ্যাংক ইউ, ওনাও আমাদের অনেক অনেক হেল্প করেছে। Every time I see you, you're like a dream that has come true. Look into my eyes, see how much I want you. Don't know how to say how much I love you, oh Sony. তাহলে তোমাদের অনেক স্মৃতি জড়িত আছে এই অ্যালবামটার সাথে? অনেক স্মৃতি, অনেক স্মৃতি জড়িয়ে আছে। আমারও ফার্স্ট কাজ, গুনগুনেরও ফার্স্ট কাজ, কৌশিকের তো এটা আই থিঙ্ক 3rd নাম্বার কাজ। তো কৌশিককে আমি একটা কোশ্চেন জিজ্ঞেস করি, কৌশিক তোমার কিরকম লাগলো? আমার দারুণ লেগেছে, দারুণ দারুণ। প্রথম দিন তো প্র্যাকটিস করতে পা ব্যথা হয়ে গেছে তার বাড়িতে, তারপর সারাদিন প্র্যাকটিস করার পরে পরে দেখি এটা স্ক্রিপ্ট ভিডিওতে নেই। যাই হোক, স্টেপটি তুলেছি অনেক কষ্টে, আন্টিও হেল্প করেছে, ওই পেছনে বসে আছে আন্টি। হ্যাঁ, গুনগুনের মা আন্টি প্রচন্ড হেল্প করেছে, খুব হেল্প করেছে আমাদেরকে। পায়েলদের হেল্প ছাড়া হয়তো বা আমরা এত ভালো লোকেশনই পেতাম না, আমাদের লোকেশন ছিল আরেকটা, আমরা ফটফট করে লোকেশন চেঞ্জ করছিলাম। পায়েলদিকে অনেক অনেক থ্যাংক ইউ এটার জন্য, অ্যান্ড গুনগুনকেও থ্যাংক ইউ, ও খুব সাপোর্ট করেছে যে আমার কথাও শুনেছে, বাকি অনেক বকাও খেয়েছে। সো ঠিক আছে, ফার্স্ট কাজ তো, তাই তো ফার্স্ট কাজ, অনেক ভালো কাজ করেছে আর আন্টি তো অনেক হেল্প করেছে, আর এক্সপিরিয়েন্স দারুণ দারুণ, লোকেশন দারুণ সিলেকশন হয়েছে, ড্রেসিং সেন্স যেই সিলেক্ট করেছে দারুণ, একজন আর আরেকজন আন্টি আর ড্রেস ড্রেস কোড যেই সিলেক্ট করেছে দারুণ করেছে, বাকি সব তো ফাটাফাটি। আর ভিউজ তো দারুণ আসছে, তো দারুণ সিরিয়াসলি, ইউটিউব কমেন্টস তো জাস্ট ফাটাফাটি, আনএক্সপেক্টেড, এটা টোটালি আনএক্সপেক্টেড। 40-45 জন আমরা ভেবেছিলাম এতটুক এটা হয়েছে এতটুক, এখন তো আমাদের খুশির ঠিকানা নেই। 3 ঘন্টার মধ্যে 40-45 জনের মতো মনে দেখলাম, ধুমা ধুম, জাস্ট হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিয়ে ঘুরিয়ে দিয়েছে, দারুণ লেগেছে সাপোর্ট। এখন কি হয়েছে, এই কাজটা ভালো হওয়াতে আমাদের এক্সপেকটেশন মানে মানুষ ভিউয়ার্স আমাদের থেকে আরো বেশি এক্সপেক্ট করছে, যার কারণে আমরা এখন এতটুক দিয়েছি এটাকে আমরা আরো হাই করতে লাগবে, তো এটা একটা আমাদের প্রেশারও কিন্তু আমাদের মধ্যে, যারা আমাদের গান কম্পোজ করে বা গান লেখে আর আমি ডিরেকশন দিচ্ছি অ্যাক্টরদেরকেও বলবো। তো এখন আমরা এইভাবেই চলবো যাতে আমরা আরও ভালো জিনিস দিতে পারি ত্রিপুরাকে এবং বাইরের তারাকেও। তো এটাই,
আমাদের তরফ থেকেও তোমাদেরকে বেস্ট অফ লাক ফর ইউর ফিউচার। ধন্যবাদ। Much I want you, don't know how to say how much I love you, oh so much.